চাচা দাঁড়ান ওয়েন কেদুর গেছিলেন ইসলাম গ্রামে। তোমরা তো জানেন এই যে দিদি জানতে আসছেন হ্যাঁ, চাঁদা দিবেন মনে করছেন কি চাঁদা দিবেন নি না অবশ্যই চাঁদা দেওয়া লাগলে চাঁদা দিতে হবে। চাঁদা দেন চাঁদা দিবেন তারপর বাড়াবেন চাঁদা দেন যান আর হয় হয় চাঁদা দিলেন না ওই চাচা কি চাই আপনার কাছে? এ কি কয়? চাঁদা দেন চাঁদা চাঁদা যাচ্ছে। এই লাঠিখান করে, এই তুই কই তোর বাড়ির বাসা কই রে? এই কি আছে চাচা রে? হ্যাঁ? এই তোর বাসা কই? তোরে আজকে এই ধর রে ধর ভাই ধর ভাই ভুল হয়েছে ভাই এই ধর ভাই চাঁদার দিন শেষ। ভাই ভাই চাঁদা মারাইছিস।